আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল হোম রেমিডিজ উইথ মাহবুবা। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিবারের মতো আজকেও আমি হাজির হয়ে গেলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করে দেই। লেবু এমন একটি উপাদানের গুণ বলে শেষ করা যাবে না। যেমন কাপড়ের মধ্যে কোনো কিছু দাগ লেগে গেলে ঘরবাড়ি পরিষ্কার করার ক্ষেত্রে পোকামাকড় দূর করতে লেবু অত্যন্ত দারুণভাবে কাজ করে থাকে, ঠিক তেমনি শরীরের ভিতরে যখন রোগ জীবাণু বাসা বাঁধে এগুলো দূর করতেও লেবুর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর যে উপাদানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গোলমরিচ। এই গোলমরিচে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। এছাড়াও রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান যা বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। এখানে আমি কয়েকটি গোলমরিচ নিয়ে গুঁড়া করে নিব। আপনারা চাইলে বাজার থেকে কেনা যে গোলমরিচের গুঁড়া পাওয়া যায় সেটিও ব্যবহার করতে পারেন। গোলমরিচের যে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান রয়েছে তা কিন্তু শরীরের মধ্যে যে কোষগুলো রয়েছে তা কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়া থেকে বাঁচিয়ে তোলে। এমনকি এটি ক্যান্সার প্রতিরোধেও দারুণ কাজ করে, রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে, এমনকি ডায়াবেটিস রোগীদের জন্য এটি অনেক উপকারী। বিশেষ করে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান অ্যাসমা প্রতিরোধে দারুণ সাহায্য করে। গোলমরিচগুলোকে আমি সুন্দরভাবে গুঁড়া করে নিয়েছি। এখন আমি যেটি করব, এখানে আমি একটি কাঁটা চামচ নিয়েছি। এই কাঁটা চামচটি ভালোভাবে এই লেবুর মধ্যে আটকিয়ে দিব। যেহেতু আমি এই লেবুটিকে পোড়া দিব যাতে হাতের মধ্যে কোনো রকমের গরম বা আঁচ না লাগে। এখন আমি যে গোলমরিচগুলো গুঁড়া করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। খুব বেশি নিতে হবে না, 2 চিমটে পরিমাণ নিলেই হবে। এরপর হালকা করে আরেকটি উপাদান অ্যাড করে নিব, সেটি হচ্ছে লবণ। 1 চিমটে পরিমাণ লবণ একসাথে মিশিয়ে নিব। এখন চলুন আমরা নেক্সট প্রসেসের জন্য চলে যাই। এখানে আমি একটি মোমবাতি নিয়েছি। আপনারা চাইলে এই প্রসেসটি বা এই পদ্ধতিটি গ্যাসের চুলার মধ্যেও করে নিতে পারেন। আমি একটু ভিন্ন পদ্ধতিতে দেখানোর চেষ্টা করলাম। গ্যাসের চুলা অনেকের কাছে হয়তো অ্যাভেলেবেল নাও থাকতে পারে, তবুও এই কাজটি করে নিতে পারেন। লেবুটিকে এপিট ওপিট করে এভাবে ভালোভাবে পুড়িয়ে নিতে হবে। দেখুন মোটামুটি এক পাশে কিন্তু অলরেডি পুড়ে গেছে। গ্যাসের চুলোয় একটু তাড়াতাড়ি হবে, আর মোমবাতি দিয়ে করলে একটু সময় লাগবে। মোমবাতি ব্যবহার করার একটাই মূল কারণ হচ্ছে আমরা যারা স্টুডেন্ট আছি, এমনকি হোস্টেলে, ম্যাচে, আবাসিকে যেখানেই থাকি না কেন আমরা কিন্তু কোনো না কোনোভাবে আক্রান্ত হয়ে পড়ি। যেমন জ্বর, সর্দি, হাঁচি, কাশি, আবার খুসখুসে কাশি, এমনকি কারো অ্যাজমা রোগেরও সমস্যা দেখা দেয়। পুরাতন জ্বর, সর্দি, হাঁচি, কাশি, মাথা ব্যথা, খুসখুসে কাশি, অ্যালার্জি জনিত কাশি, এসব রোগের জন্য আমি অনেক কয়েকটি ভিডিও আমার চ্যানেলে শেয়ার করেছি। স্ক্রিনে আমি থাম্বনেইলের ছবি দিয়ে দিলাম, এমনকি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি সবগুলো লিংক দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনারা অবশ্যই উপকার পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ আমি অনেকেরই রেসপন্স পেয়েছি, অনেকেই উপকার পেয়েছেন। এভাবে লেবুটি পোড়ালে আস্তে আস্তে নরম হয়ে যাবে। আর লেবুর উপরে থাকা যে গোলমরিচের গুঁড়া রয়েছে এবং লবণ রয়েছে, দেখুন সেগুলো কিন্তু ধীরে ধীরে একসাথে খুব ভালোভাবে মিশে যাবে। একটু সময় ধরে করবেন, 5 থেকে 7 মিনিটের মতো সময় লাগবে। এরপর একটু অপেক্ষা করবেন ঠান্ডা হয়ে আসা পর্যন্ত। এখানে আমি একটি টিস্যু পেপার ব্যবহার করছি, যেহেতু এটি কালো হয়ে গেছে, হাতের মধ্যে কালি লেগে যেতে পারে, এজন্য আমি এই টিস্যু পেপারটি ব্যবহার করছি। টিস্যু পেপার দিয়ে আমি খুব ভালোভাবে মুড়িয়ে নিব। এরপর আমি এখানে একটি বাটি নিয়েছি। এরপর এই লেবুটিকে ভালোভাবে চেপে ধরলেই ধীরে ধীরে কিন্তু লেবুর মধ্যে থাকা যে রস রয়েছে এবং ভিতরের যে কষগুলো রয়েছে সেগুলো বের হয়ে আসবে। যেহেতু লেবুটি অনেকটা নরম হয়ে গেছে, খুব ভালোভাবেই আস্তে করে বের হয়ে আসবে। এখন আমাদের রেমেডিটি প্রস্তুত। তো চলুন এখন আমরা এটি কিভাবে সেবন করব। লেবু, গোলমরিচের গুঁড়া এবং লবণ, এই 3টি উপাদান একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন আপনাকে এটি খেতে হবে।
প্রতিদিন সকালবেলা নাস্তা করার পরে 1 টেবিল চামচ পরিমাণ বা হাফ টেবিল চামচ পরিমাণ বয়স অনুযায়ী প্রাপ্তবয়স্ক যারা রয়েছেন তারা 1 টেবিল চামচ পরিমাণ খেয়ে নেবেন। আর যারা পানি দিয়ে পান করতে চান তারা 1 টেবিল চামচ পরিমাণ 1 গ্লাস পানির মধ্যে দিয়ে পান করবেন। এতে যে উপকারটা পাবেন সেটি হচ্ছে আপনার ভিতরে প্রতিদিনের নানা রকমের ব্যাকটেরিয়া ভাইরাস ভিতরে প্রবেশ করে, আর সেগুলো দূর করতে এই রেমেডিটি অনেকটা গুরুত্বপূর্ণ এবং অনেকটা ভূমিকা রাখে। এই সময়টা আবহাওয়া পরিবর্তনের সময়, আর এখনই নানা রকমের ধুলোবালি ভিতরে প্রবেশ করবে, আর এই সময়ই শুরু হবে আপনার নানা রকমের জ্বর, কাশি, হাঁচি। এগুলো হচ্ছে ব্যাকটেরিয়াল ইনফেকশন, ভাইরাল ইনফেকশন। যখন আপনার শুরুতেই হাঁচি, কাশি, জ্বর দেখতে পাবেন, কখনোই চেষ্টা করবেন না মেডিসিন নেওয়ার। আপনারা সোজা ফার্মেসি গিয়ে অ্যান্টিবায়োটিক কিনে এনে খেয়ে ফেলেন, যেটা শরীরের জন্য অনেক সাইড এফেক্ট পড়ে। বিশেষ করে এই রেমেডিটি যে উপকার দেবে আপনাকে, কোনো রকমের ভিতরে রোগ জীবাণু থাকতে পারবে না। আজকে এই পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।